আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে খুবই হেল্পফুল, ফ্যামিলিতে সবার হেল্প করে থাকে, বিশেষ করে মহিলাদের যাদের ভারী কাজ করা নিষেধ, ব্যাক পেনের সমস্যা অথবা সময়ের স্বল্পতার কারণে অনেকে কাজ করতে পারে না, বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা, তাদের জন্য এই প্রোডাক্টটি 100% স্যাটিসফাইড। কালারটা দেখতেই পাচ্ছেন, স্মার্ট একটা কালার। এই কালারটা পছন্দ করার কারণ হচ্ছে আমার বাসায় ধুলাবালি একটা সমস্যা আছে। এটা সবার বাসায় আছে, ধুলা কম বেশি থাকে। তো আপনারা সাদা, আমার মনে হচ্ছে যে সাদার চাইতে এই কালারটা ভালো হবে। আর আমি যেহেতু একটু বারান্দার আশেপাশে আমি এটা সেট করব, তো আমার কাছে এটাই বেস্ট। তারপরও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এটা জেটেক ইনভার্টারের কাজ তো সবাই জানেন, বিল কম আসবে। ওয়াশিং মেশিন যেহেতু রেগুলার ইউজ করার জন্য আমি নিয়েছি, সেহেতু আমার মাথায় প্রথমেই আসছে যে আমার বিদ্যুৎ বিল যাতে সেভ হয়, আর সেই জন্য আমি ইনভার্টারটাই চয়েস করেছি। এটা শার্প কর্পোরেশন জাপান, 8.5 কেজি। আর এখানে ফাংশনগুলো তো দেখতেই পাচ্ছেন, পাওয়ার, অন অফ, স্টার্ট, পজ, কুইক ওয়াশ। এটা নিজে থেকেই, এটা কি সিস্টেমটা, কি এটা কি বলা যায়, স্মুথলি নেমে যাবে। আপনার প্রেসার দিয়ে নামাতে হবে না বা পুশ করতে হবে না এটাকে। এটা নিজে থেকে আপনি উঠিয়ে জাস্ট, আমি আবার দেখাচ্ছি, এইভাবে আস্তে করে যখন কাজ আপনার কাপড় চোপড় দেওয়া হয়ে যাবে, আপনি জাস্ট এভাবে ছেড়ে দিবেন, এটা অটো লেগে যাবে। ফাংশনগুলা কিভাবে কি সেটা আমি পরে আরেকটা রিভিউ করে দিব ওয়াশ করার সময়। এখন আমি আনবক্সিংই থাকি। এটার সাথে আমাকে একটা পাইপ দিয়েছে শার্প কোম্পানি। আরেকটা পাইপ, দুইটা পাইপ। এটা হচ্ছে আপনার ডিটারজেন্ট, এটাতে আপনি ডিটারজেন্ট ইউজ করবেন। যদি লিকুইড দেন লিকুইড ইউজ করবেন, সাদা কাপড়ের সাথে নীল ইউজ করতে পারবেন। এটা দিয়ে আমরা, এটা আমি আবার আরেকটা রিভিউ করে দেব। আর এটার স্পেসটা হচ্ছে, এটা ভিতরের স্পেসটা অনেক বড়, আপনি সব কিছুই ধরতে পারবেন, কম্বল থেকে শুরু করে কাঁথা, পাপোশ, জায়গা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। তো আমার ফাইনাল যে আনবক্সিং এর কাজ শেষ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আমি দেখি সার্ভিস কেমন দেয়, কিছুদিন পরে আমি অবশ্যই আরেকটা রিভিউ করে দিব। এটা পিছন সাইড। এখানে মডেল নাম্বার সাথে আরো কিছু দেয়া আছে, সিরিয়াল নং। এটা কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া, আর টেকনোলজি জাপান। এখানে প্লাগ তো দেয়া থাকবেই। এটা হচ্ছে, এখানে আপনার কানেকশন, পানির কানেকশনের জন্য এখানে লাইন দেওয়া আছে, এখানে জয়েন করা থাকবে পানি ইন আউট। এখানে পানি ইন হবে, এটা যখন কাপড় আমি ওয়াশ করব তখন এটার মাধ্যমে পানি ভিতরে যাবে, আর পানিটা আউট হবে এইখান থেকে। তো আমি সেট করব, সেট করে পরে আবার ইনশাল্লাহ আরেকটা রিভিউ করে দিব এটার সার্ভিস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হলো কালার?